হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমার ইনসাইড কিচেন চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি পিৎজা। তবে পিৎজা কিন্তু কোনো ইস্ট ব্যবহার করব না, পুরোপুরি ঘরোয়াভাবে বানাবো। কিভাবে বানাচ্ছি সেটা পুরো প্রসেসটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না, না হলে পরে বলবো পারফেক্ট পিৎজা তোমরা বানাতে পারবে না। আমি এখানে দু টাইপেরই পিৎজা বানাবো, একটা মাইক্রোওভেনে বানাবো আর একটা গ্যাসে বানাবো। দুটোই তোমাদের দেখিয়ে দেবো, কারণ অনেকেরই মাইক্রোওভেন থাকে না, তারা গ্যাসে কিভাবে বানাবে সেটাও আমি দেখিয়ে দেবো। তাহলে চলো শুরু করে দিই রেসিপিটা। প্রথমে আমরা পিৎজার ডোটা বানিয়ে নেব। 2 কাপ ময়দা, স্বাদ মতো নুন, 2 টিস্পুন চিনি, 1 টিস্পুন বেকিং পাউডার, টিস্পুন খাবার সোডা। একটু মাখিয়ে নিই। 1/4 কাপ তেল, সাদা তেল ব্যবহার করছি। 1/2 কাপ টক দই। এটাতে জল ব্যবহার করব না প্রথমেই, পরে যদি লাগে তাহলে জল ব্যবহার করব, কারণ টক দইয়ে অনেকটা জল আছে। এবার খুব হালকা হাতে এটা মাখিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিই। এবার শুরু করব সেকেন্ড প্রসেসটা। একটু ময়দা ছড়িয়ে নিও। ডোটা এখান থেকে নেব, এইভাবে মাখাবো। দেখো হাতে চিটচিট করছে, ঠিক এইভাবে এইভাবে মাখতে হবে। মাখার প্রসেসটা দেখে নাও, এইভাবে ডোটা মাখতে হয় পিৎজার। সুন্দর হয়ে গেছে, পিৎজার ডো রেডি। এইভাবে বাটিতে একটু তেল দিয়ে আমি পিৎজার ডোটাকে এর মধ্যে রেখে দেব। এবার ডোটাকে একটা ভেজা তোয়ালে দিয়ে এইভাবে ঢেকে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা রাখবো। যেহেতু চিকেন পিৎজা বানাবো, তাই চিকেনটা কিভাবে বানাচ্ছি সেটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। চিকেন নিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, সাদা তেল, এখানে রয়েছে কিছু মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন। প্যানে একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা করে নেব। আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনের সাথে মশলাগুলো দিয়ে দেবো। এবার আমি বানাবো পিৎজা সস। তাতে নেব টমেটো সস আর হচ্ছে পিৎজা পাস্তা সস। চার ঘন্টা পর আমি ডোটা একবার খুলে দেখব। দেখো ডোটা পুরো সফট, দেখেছো? দেখো
এবার ডোটা একটু বেলে নেব। এটা আমি তাওয়া পিৎজাটা বানাচ্ছি। তাওয়া পিৎজাটা বানাবার জন্য প্রথমে আমরা এই বেসটাকে আগে রুটির মতো একটু সেঁকে নেব। প্রথমে হাই ফ্লেমে রাখবো, তারপরে মিডিয়াম ফ্লেম করে দেবো। দেখো দেখিয়ে দিই তোমাদের, দেখো কত সুন্দর ঠিক হয়েছে আর নরম একদম হয়েছে, দেখো পুরো নরম, দেখেছো? এটাকে আবার আমি ঢেকে দেবো 15 মিনিটের জন্য। প্রথমে আঁচটাকে একটু মিডিয়ামে রাখবো, মিনিট 5 বাদে আবার এটাকে আমি লো ফ্লেমে করে দেবো। তারপরে তোমার কি বলো, ক্যাপসিকাম এইসবের গন্ধ দিয়ে দারুণ দারুণ। বাড়িতে বানাও, খুব ইজি, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। মাইক্রোওভেনও তো না থাকলে পরে তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে গ্যাসে বানাবে, খুব ইজিভাবে বানানো যাবে। পুরো ঘরে একদম মমো করছে, জানো তো। পিৎজাটা বেক হতে আমি 30 মিনিটের জন্য মাইক্রোওভেনে দেব। আমার টেম্পারেচার থাকবে এই সময় 230 ডিগ্রি আর কনভেকশন মোডে থাকবে। চলো তাহলে দেখে নিই আমাদের তাওয়া পিৎজাটা রেডি হলো কিনা। তাওয়া পিৎজা রেডি হয়ে গেছে। মাইক্রোওভেনে পিৎজাটা আমার রেডি হয়ে গেছে। তোমাদের বলেছিলাম না 30 মিনিট সময় লাগবে, 30 মিনিট লাগলো না, মোটামুটি ওই 7-8 মিনিট, টেনে টুনে 10 মিনিট। 10 মিনিটের মধ্যেই দেখো আমাদের পিৎজা রেডি হয়ে গেছে, দেখেছো? দুটো পিৎজা রেডি করলাম, কিন্তু খুবই কম খরচে, জানো তো। ওই মোটামুটি আমার খরচা পড়েছে অ্যাপ্রক্স দুটো মিলিয়ে 100 টাকা খরচা পড়েছে। দেখো কত সুন্দর হয়েছে পিৎজাটা। দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে, কত সফট হয়েছে, দেখো দেখেছো? দেখো পুরো নরম, দেখো কত সফট হয়েছে, দেখো এই দেখো, দেখেছো? একটু খেয়ে দেখি। ইয়াম্মি হয়েছে, হেভি ইয়াম্মি হচ্ছে, পুরো ডমিনোজ ফিল আসবে, এত সুন্দর হয়েছে খেতে।
চলো তাহলে পিৎজাটা কেটে সবাইকে সার্ভ করে দিই। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে লাইক শেয়ার কমেন্ট একটু করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনটাকে ক্লিক করে রেখো, যাতে করে যখনই ধরো নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।